এই শোনো, রোজ তুমি আমাকে বলো যে আমি খেয়ে নিচ্ছি, আজকে যে তুমি আমাকে না দিয়ে রোল মোমো আবার ফিশ ফ্রাই সব খেয়ে নিচ্ছ, তার বেলায় কিছু নয়। তোমার খেতে হবে না, তুমি ডায়েট করছো, তুমি না খেয়ে থাকো। ও আমি Oats খাও, ডায়েট oats। করছি তো কি হয়েছে? তুমি ওটস খাও খালি। ও আমি ওটস খাবো আর হ্যাঁ। তুমি এইসব আমার সামনে বসি বসি দেখি দেখে খাবে, এটা অন্যায় নয়? না, তুমি ডায়েট করে তুমি কেন খাবে? তা তুমি এনেছো কেন? তুমি বাইরে খেয়ে আসতে পারতে। না, আমি দেখি দেখি খাবো। তুমি ডায়েট করছো কেন? এরকম বর যেন কারণ না হয়, বাজে কথা কারে নিজে একা একা বসিয়ে বসিয়ে খাবে আর আমাকে দেখাবে। তুমি দেখো। বাজে বর একখানা। সাথে আবার বন্ধুরা নিজে- তোমরা দেখো, রোজ আমাকে বলে তো নিজে বসে বসে খায় আর আমাকে আজকে দেখাচ্ছে, বলছে তুমি ডায়েট করো না, আমি নাকি মুটকি হয়ে কি যাচ্ছি। খাচ্ছি বলো? মোমো, ফিশ ফ্রাই, আবার রোল, সাথে মিওনিসও আছে। খুব মজা না? বাজে ছেলে কোথাকারে। খাও, একাই খাও আর দিয়ে বাথরুমে গিয়ে বসে থাকবে, এটা মনে রাখবে। নজর আবার দিচ্ছ কিরকম কেন করে বাবা? দেখাচ্ছি, নজর দিচ্ছ দেখাবো। কেন তুমি? নজরই দেবো তোমাকে। না, তোমাদের একদম নজর দেবে না।